নমস্কার, ইজিল্যান্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব দা আমরা কোথায় বলবো এবং দি আমরা কোথায় বলবো। THE দা, আমরা কোথায় দা বলবো এবং কোথায় দি বলবো, এই কনফিউশনটা প্রায় সবার মধ্যেই থাকে। আজকে আমরা সেটাই দেখব যে আমরা কোথায় দা এবং কোথায় দি ব্যবহার করতে পারবো। A-E-I-O-U, এই পাঁচটি হলো ভাওয়েলস। তো এই ভাওয়েলস দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয় তার আগে আমরা সব সময় দি বলবো, আর বাকি সমস্ত কিছুর আগে আমরা দা বলবো। যেমন এলিফ্যান্ট, এলিফ্যান্টের আগে ই আছে যেটা ভাওয়েল, তাই আমরা দা এলিফ্যান্ট কখনো বলবো না, আমরা বলবো দি এলিফ্যান্ট। দি এলিফ্যান্ট। দা, আমরা বলবো দ্য চেয়ার, দি এলিফ্যান্ট। দ্য চেয়ার, দি এলিফ্যান্ট। যেমন আমরা এখানে বলতে পারি দি আর্থ, আর এখানে বলবো দ্য সান। দি আর্থ, দ্য সান, দুটোরই আগে আমরা স্পেলিং লিখেছি THE, দুটোরই আগে স্পেলিং লিখেছি THE, কিন্তু আমরা যখন বলবো তখন দুজনেরই সাউন্ড কিন্তু আলাদা হবে। যেহেতু আর্থের ইটা ভাওয়েলস, তার জন্য আমরা বলবো দি আর্থ, এবং সানের এসটা যেহেতু কনসোনেন্ট, তাই আমরা বলবো দ্য সান। দি আর্থ, দ্য সান। আরও কিছু উদাহরণ আমরা দেখে নিচ্ছি। যেমন মাই father gave me an apple. My father gave me an apple. এখানে আমরা অ্যান লিখেছি কারণ এটা ভাওয়েল, তাই আমরা অ্যান লিখেছি। কিন্তু আমি আগেও আমার ভিডিওতে বলেছি যে আমরা দা কোথায় ইউজ করব, তো সেই রুলস অনুযায়ী এবার এই অ্যাপেলটাকে নিয়ে আমরা যখন সেকেন্ড কিছু ইন্ট্রোডিউস করব বা সেকেন্ড কিছু লিখব, তখন আমরা কি লিখব? দি অ্যাপল ইজ ভেরি সুইট। এখানে আমরা বললাম দি অ্যাপল ইজ ভেরি সুইট, কারণ আমি আগে যখন আমি দা কোথায় বসবো যখন শিখিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে আমরা যখন প্রথম কোনো কিছুকে ইন্ট্রোডিউস করব তখন এ বা অ্যান দিয়ে ইন্ট্রোডিউস করব, সেই জিনিসটাকে যখন আমরা সেকেন্ড টাইম ইউজ করব তখন সেখানে দা বলবো। কিন্তু এখানে যেহেতু ভাওয়েল আছে, তাই আমরা কি বলবো? মাই ফাদার গেভ মি অ্যান অ্যাপল, দি অ্যাপল ইজ ভেরি সুইট। আমরা আরো কিছু উদাহরণ দেখে নিই। সীমা হ্যাজ আ পেট ডগ। কি লিখেছি? সীমা হ্যাজ আ পেট ডগ, তার মানে সীমার একটা পোষা কুকুর আছে। এবার আমি এই কুকুরটা নিয়ে যখন সেকেন্ড টাইম বলবো, আমি কি লিখব? দ্য ডগ ইজ ভেরি নটি। আমি সেকেন্ড টাইম কি বললাম? প্রথমে বললাম সীমা হ্যাজ আ পেট ডগ, সীমার একটা পোষা কুকুর আছে, সেই কুকুরটা নিয়ে সেকেন্ড টাইম আমি যখন বললাম দ্য ডগ ইজ ভেরি নটি, সেই কুকুরটি
খুবই চঞ্চল। এখানে কিন্তু আমরা ডগের আগে আমরা দি ডগ বললাম না, আমরা কি বললাম? দ্য ডগ, কারণ এই ডিটা কিন্তু ভাওয়েল নয়, তাই আমরা বললাম দ্য ডগ। আমরা আরেকবার তাহলে দেখে নিই, আমরা আগের সেন্টেন্সে কি লিখেছিলাম? দি অ্যাপল, দ্য ডগ। দি অ্যাপল কেন বললাম আর দ্য ডগ কেন বললাম আমি আমার সেন্টেন্সে বুঝিয়ে দিয়েছি। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারলেন যে আমরা দা কোথায় বলবো এবং দি কোথায় বলবো।